এবার যাত্রাপালাকে বকুলপুর থেকে উচ্ছেদ করে দেওয়ার জন্য দিবাকে উঠে পড়ে লাগতে দেখা যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 597তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন দিবাকে দেখা যাবে দিবা এবার বকুলপুরে যত বাড়ি রয়েছে প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে বলবে যে আগামীকাল যাত্রাপালার ক্যাম্পের সামনে একটা উঠোন বৈঠক করা হবে, আর সেই উঠোন বৈঠকে আপনারা সবাই গিয়ে বলবেন আপনারা কেউই বকুলপুরে যাত্রা যাচ্ছেন না। আপনারা এমনভাবে বলবেন যে যাত্রাপালা বকুলপুরে থাকার কারণে আপনাদের অনেক ডিস্টার্ব হচ্ছে। আর এইসব কথা বলে দিবাকে দেখা যাবে সে এবার যাত্রাপালায় চলে আসবে এবং সেখানে এসে এবার সামনে দিবানন্দিনীর সাথে তার দেখা হবে এবং দিবানন্দিনীকে সরাসরি বকুলপুর থেকে চলে যাওয়ার থ্রেট করবে। কিন্তু কোনো থ্রেটই দিবানন্দিনী শুনবে না। দিবানন্দিনী বলবে, শোনো, আমি হচ্ছি কাছিমের মতো, আমি যেটা ধরি সেটা আগলেই ধরি। আমি যেহেতু বলেছি যে এই যাত্রাকে আমি অনেক উপরে টেনে নিয়ে যাব, সেহেতু আমি এটি করেই ছাড়ব। আর এটি শুনে দিবাকে দেখা যাবে সে রীতিমতো রেগে ওখান থেকে চলে যাবে এবং যাবার আগে দিবা বলবে আগামীকাল সকালে তোমাদের এখানে উঠোন বৈঠক হবে, উঠোন বৈঠকে তোমরা থাকবে এবং আমি তখন দেখে নেব কিভাবে তোমরা এই বকুলপুরে থাকো। আর অন্যদিকে যাত্রাপালার যে সর্দার রয়েছে সে দিবানন্দিনীকে নাচানোর চেষ্টা করবে, অর্থাৎ সে এবার তার স্বপ্ন হচ্ছে প্রিন্সেস ঝুমুর যেহেতু যাত্রাপালা থেকে সরে গেছে সেহেতু এবার দিবানন্দিনী প্রিন্সেস ঝুমুরের জায়গাটা দখল করবে এবং প্রিন্সেস ঝুমুর যতটা পাবলিসিটি লাভ করেছে তার বিশ্বাস দিবানন্দিনীও ঠিক ততটাই পাবলিসিটি লাভ করবে। আর এর জন্যই সেই যাত্রাপালার সর্দারকে দেখা যাবে সে দিবানন্দিনীকে নাচ শিখাবে এবং এক পর্যায়ে সবাই মিলে যাত্রাপালার মধ্যে নাচানাচির সৃষ্টি হবে। আর এগুলি আপনারা দেখতে পারবেন আগামী পর্বে। আর অন্যদিকে মুক্তামণির বাচ্চা হওয়ার ব্যাপারটি নিয়ে সবাই যখন এলাকার নেগেটিভভাবে ব্যাপারটি নিবে ঠিক তখনই বাঘা ভাই মুক্তামণির পাশে এসে দাঁড়াবে। বাঘা ভাই সবাইকে বলবে যে আপনারা যেটা ভাবছেন সেটা ওরকম না, মুক্তামণি ওই ধরনের কোনো লোকই নয়, আর ওখানে ওরকম কোনো সিচুয়েশন হয়নি। সুতরাং আপনারা শুধু শুধু মুক্তামণিকে একটা বাজে কথা বলছেন। আসলে মুক্তামণির যে বেবি রয়েছে সেটা মুক্তামণি এবং ছাত্র সাহেবের, সে বেবিটা অন্য কারো নয়, সে বেবিটা মুসলিম সরকারের নয়। এইসব বলতে দেখা যাবে বাঘা ভাইকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।